अस्सलाम वालेकुम स्टूडेंट्स ऑफ क्लास 8, वेलकम टू द ऑनलाइन क्लास इंग्लिश। टुडेज टास्क इज द आंसर्स ऑफ फोर्थ क्लास टेस्ट पेपर एंड द लेसन 11 मिडनाइट एक्सप्रेस। सो फॉलो द बोर्ड। सो लेट्स स्टार्ट द क्लास एंड बिफोर दैट आई होप ऑल ऑफ यू आर वेल बाय द ग्रेस ऑफ ऑलमाइटी गॉड अल्लाह। So at first, answers of fourth class test paper. You have given the exams of fourth class test. Just tally the answers, so that you can calculate how much marks you can score. At first, A. Number 1, choose the correct alternative and answer the following questions. Have you been sleeped in the wonderful palace of Wonderland, Sanssouci, Cumberland Lodge or Heaven Place? The answer is A. Dagger, Dui, Sanssouci. Number B. The young playwright got sapphire, ruby, piece of gold, and a piece of silver. Young playwright pechilo, sapphire. Next, number C. The poor girl in the town square had no money, frock, shoes, and a cycle. A town square meter kishiluna? Shoes. The girl had no shoes. Number D. The swallow comes to the poet in swallow kubika jeshilem kohon spring, summer, winter, na monsoon. Na tini jeshilem swallow ase summer. Jeteke dui. Next, many young friends follow the behavior of the अनेक युवक बंधु तारा फॉलो करे कार मत आचरण ना स्वालो स्पैरो पिजन स्वालो क्रो एंड स्वालो। ये देखे तीन नेक्स्ट देखो इफेक्ट देखे द स्पैरो accompanies the poet in times of स्पैरो कवि का संग थाके कखन स्नो फ्रस्ट रेन थंडर सनशाइन वार्म ना प्लेजेंट वेदर ना स्वरो स्पैरो थाके कवि संगे स्नो एंड फ्रस्ट शीतकाले ग्रीष्मकाल थाके आबार शीतकाल थाके तार ना एटा होच्छे स्नो एंड फ्रस्ट टार्गेटटा। The poet wants a friend who will be like kubera bondhu chaichen je kar moto hobe swallow sparrow pigeon na crow obosshoi sparrow kubi chaichen tar bondhu jeno sparrow moto hoy the number b the dui hobe এক নম্বরের। নেক্সট এখানে করছি দু নম্বর। কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্সেস। দ্য স্ট্যাচু অফ দ্য হাই প্রিন্স কুড সি হাই প্রিন্সের মূর্তি কি দেখতে পেত কুড সি
all the unhappy and ugly things of his land. তার দেশের সমস্ত দুঃখিত এবং কুৎসিত জিনিস দেখতে পেতেন. Duetta, the swallow chirps for weeks together when the weather is যখন আবহাওয়া fine and warm. যখন আবহাওয়া সুন্দর আর উষ্ণ থাকে তখন সোয়ালো পাখি তার কিচিমিচ ডাক শোনায়. Number 3, in a cold day, the swallow will fly away. শীতের দিনে, ঠান্ডার দিনে সোয়ালো পাখি কিন্তু উড়ে চলে যাবে. সেটা হলো দুই জায়গার এ ছিল এবিসি, এর ছিল 1, 2, 3 আর বি এর জায়গে আই ক্যান সি অল দ্য বিউটিফুল থিংস ইন মাই ল্যান্ড. Write down the antonym. Tell beautiful opposite ugly. C এর থেকে তিনটে কোশ্চেন আছে ফেজেল ভার্ব. C এর এক একটা দেখো. Replace the underlined words with ফেজেল ভার্ব দিয়ে পূর্ণ করতে হবে, রিপ্লেস করতে হবে. দ্য সোলজার স্যান্ডার্ড অ্যাট লাস্ট. স্যান্ডার্ড মানে হার্ট শেখা করেছিল, তো হেরে যাওয়া মনে হচ্ছে. ফার্স্ট হয়ে যাবে গেম ইন. ফার্স্ট চেঞ্জ করতে হবে স্যান্ডার্ড. Two friends quarreled for nothing. দুই বন্ধু ঝগড়া করেছিল, ঝগড়া করা হচ্ছে ফল আউট, তো ফলের পাস্ট ফেল করতে হবে, ফেল আউট করতে হবে. FELL. আর নেক্সট আছে দ্য স্ট্রাইক ওয়াজ উইথড্রন. বন্ধ উঠিয়ে নেওয়া হয়েছিল, তো উইথড্রন মনে হচ্ছে কল অফ. আর থার্ড ফর্ম আছে, এখানে কল অফ করতে হবে, কল অফ. এইগুলো হলো একের দাগে দুই দাগের কোশ্চেন উত্তর. নেক্সট দেখো নাম্বার 3 হবে. নেক্সট নাম্বার 3, answer the following questions in complete sentences. পূর্ণকত্ব দাও. What type of friend does the poet want? কবি কি ধরনের বন্ধু চাইছেন? তো the poet, the poet wants a real friend who will stay with him both in summer and in winter. খুবই এমন মন চাইছেন যে তার সঙ্গে সবসময় থাকবে, সামারে এবং উইন্টারে. নেক্সট দেখো বি. রাজা সেড ও হাউ কোল্ড দ্য উইন্ড ইজ. তাহলে এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স, সো রাইট ডাউন দ্য অ্যান্সার. রাজা এক্সক্লেমড দ্যাট দ্য উইন্ড ওয়াজ ভেরি কোল্ড. The wind was very cold.
नेक्स्ट देखो सी माय ग्रैंडफादर सेड मे यू लिव लॉन्ग तो এখানে প্রে করছে তো লিখতে হবে মাই গ্র্যান্ডফাদার My grandfather prayed that I might live long. আমি যেন দীর্ঘদিন বাঁচি নম্বর ডি দেখো গিভ মি দ্য বার্ড ভয়েসিং করতে হবে এটা ইম্পারেটিভ সেন্টেন্স লেট দিয়ে করতে হবে লেট अब जो आसछे लेट द बार्ड और बी जो है सब समय आगे लेट द बार्ड बी गिवन आमाके दिया होक टू मी बाय मी होच्छे ना टू मी आमाके दिया होक लेट द बार्ड बी गिवन टू मी आमाके दिया होक इज इक्वल टू होच्छे नेक्स्ट ई देखो द गर्ल इज माय सिस्टर यू सॉ हर लास्ट नाइट जॉइन यूजिंग रिलेटिव क्लॉज তাহলে মেয়েটি যাকে তুমি দেখেছিলে গত রাত্রে সে হয় আমার বোন তাহলে দ্য গার্ল আর এখানে গার্লের পরে হু নালে হুম বসবে বলো কোনটা বসবে যাকে ইংরেজি হচ্ছে হুম এই জন্য হু বসবে না হুম বসবে দ্য গার্ল হুম ইউ স লাস্ট নাইট is my sister তাহলে মেয়েটি যাকে তুমি গত রাতে দেখেছিলে সে হচ্ছে আমার বোন আটটা দেখো এফের দাগে আমরা চতুর্থ শ্রেণী পরীক্ষার ফলাফলের জন্য আগ্রহের সঙ্গে অপেক্ষা করছি তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে তাহলে উই আর ওয়েটিং উই উই আর ওয়েটিং eagerly আগ্রহের সঙ্গে eagerly we are waiting eagerly for the answers of answers of fourth class test So we are waiting eagerly for the answers of fourth class test. আমরা চতুর্থ শ্রেণী পরীক্ষার ফলাফলের জন্য অপেক্ষা করছি এটা অ্যানসার বা রেজাল্ট করতে পারো ফর দ্য রেজাল্টস অফ অ্যানসার বা রেজাল্ট লিখতে পারো ফলাফল ফর দ্য রেজাল্টস ফর দ্য রেজাল্টস অফ ফোর্থ ক্লাস টেস্ট So these are the answers. You have to tally it with the question answer, and you may come to know how much marks you can score. Now move to the next part, that is textbook. Amra ekodine onek grammar korechi, joining korechi. To sei grammar ko bhalo kore revision korte hobe. Ar amra ekodine textbook te giye jabo. Dutu lesson e giye jabo. Tarpor abar amra grammar ধরব রিভিশন করব কিছু লাগা হয়েছে নাও টেক্সট বুক লেসন 11 মিডনাইট এক্সপ্রেস
मुद्रात्रि एक्सप्रेस ट्रेन। Batteries, Alfred, noise, Midnight Express, Mudratri Express train, Alfred noise. Alfred noise was born in 1880, Adarsu Adarsari Jammu. And was died in 1958, মারা গেছিলেন 1958 সালে। Was a renowned English poet, তিনি বিখ্যাত ইংরেজ কবি ছিলেন, ইংরেজি ভাষার কবি ছিলেন। Who is best known for his ballads, যিনি তার ব্যালাড ও কবিতা সমগ্র লেখার জন্য বিখ্যাত ছিলেন। The Highwayman and Barrel Organ, তার বিখ্যাত লেখা। Midnight Express is an edited version of the one of the his most famous short stories, the same name. তার বিখ্যাত ছোট গল্প আছে, তার নাম মিডনাইট এক্সপ্রেস। সেখান থেকেই একটা ছোট পার্ট এখানে এক্সট্রাক্ট করা হয়েছে, সংকলিত করা হয়েছে, সেটা আমাদের পড়তে হবে। দের আর টু কোশ্চেন্স বিফোর দ্য টেক্সট। সাপোজ ইউ আর স্ট্যান্ডিং বিফোর এ মিরার, মনে করো তুমি দাঁড়িয়ে আছো আয়নার সামনে। অ্যান্ড ইউ সি there a person different from yourself, আর তুমি একটা লোককে দেখতে পাচ্ছ তোমার থেকে সম্পূর্ণ আলাদা। হাউ উড ইউ রিয়্যাক্ট ইন সাচ এ সিচুয়েশন, তুমি এই অবস্থায় কি করবে? তুমি আয়নার সামনে দাঁড়িয়েছো, নিজেকে না দেখে অন্য কাউকে দেখতে পাচ্ছ, তখন তুমি প্রচন্ড ভয় পেয়ে যাবে। ইউ উইল বি স্কেয়ার্ড। নাম্বার টু, সাপোজ ইউ হ্যাভ রেড অ্যাবাউট এ ক্যারেক্টার ইন এ বুক, মনে করো তুমি কোনো একটা বইয়ে কোন একটা চরিত্র সম্বন্ধে পড়েছ। হাউ ডু ইউ ফিল ইফ ইউ মিট দ্যাট ক্যারেক্টার ইন রিয়েল লাইফ, তোমার কেমন অবস্থা হবে যদি তার সঙ্গে বাস্তবে দেখা হয়ে যায়। যেমন তুমি গোপাল ভাঁড় বা যে কোনো ক্যারেক্টার এর সম্বন্ধে পড়েছ আর বাস্তবে দেখছো, রাস্তায় হাঁটছো যখন তুমি দেখতে পাচ্ছ গোপাল ভাঁড় আসছে, তখন তোমার কেমন অনুভূতি হবে, সেটাই বলেছে। আর আয়নার সামনে দাঁড়িয়ে তোমার অনুভূতি কখন কেমন হবে যখন অন্য লোককে তুমি দেখতে পাবে। নেক্সট, লেটস স্টার্ট দ্য টেক্সট। At first, English summary. The main character here is Mortimer, and he had a library in his house. The library belonged to his father, and he found a book, a battered book covered in red leather. And Mortimer took the book to his bedroom to read at night by candlelight, and he heard the sound of the clock in the hall and the roaring of the sea outside of his house, outside the house. Then Mortimer started reading the book, and there was a story in the book that was called Midnight Express, and there was an illustration, there was a picture in the book on page 50, which was scary. Mortimer never read after the page 50 because the picture threatened him for some unknown reason. The picture was about an empty railway station with a dull light, and there was a man under the lamp, and his face was covered in darkness, and he faced the tunnel. There was a tunnel and he faced the tunnel. Mortimer again became frightened, and he never read beyond page 50. Many years passed after that, and one day Mortimer found himself in an empty railway station. So jeta bollam seta holo je Mortimer er parite ek library chilo, library ta babar, ar library ta ekta boi chilo, ekta lal chamrar মুলাট দিয়ে মোড়ানো একটা জীর্ণ শীর্ণ ছেঁড়া বই, পুরনো বই। আর সেই বইয়ে একটা গল্প ছিল, সেটার নাম হচ্ছে মিডনাইট এক্সপ্রেস। তো এই বইটা সে রাতেবেলায় সে তার ঘরে নিয়ে যায়, শোয়ার ঘরে নিয়ে যায় মোমবাতি আলোতে পড়ে বলে।
যখন তার বাড়ির সব লোক শুয়ে পড়ে তখন সে বইটা পড়া শুরু করে। আর সে যখন পড়া শুরু করে তখন সে শুনতে পায় বাইরে হল ঘরে একটা আওয়াজ করছে আর সমুদ্র গর্জন করছে। মর্টিমর এই বইটিতে আকৃষ্ট হয়েছিল। এই বইয়ের 50 পাতার চার ছবি ছিল, যে ছবিটা তাকে বিনা কারণে ভয় দেখাতো। ছবিটা হলো একটা ফাঁকা রেলের প্ল্যাটফর্ম, একটা হলুদ আলো জ্বলছে অস্পষ্ট, একটা লোক দাঁড়িয়ে আছে ল্যাম্পের নিচে, তার মুখটা করা আছে সুড়ঙ্গের দিকে। তার পেজ উল্টালে, দুটো পেজ উল্টালে ছবি দেখতে হবে, এই পিকচারটা ছিল 50 পাতা এই ছবি ছিল। আর এই ছবি দেখে সে প্রচণ্ড ভয় পেয়েছিল। সুড়ঙ্গের দিকে লোকটি মুখ করা আছে, ফাঁকা প্ল্যাটফর্ম, একটি আলো জ্বলছে অস্পষ্ট আলো, ডিম লাইট। মর্টিমর এই ছবি দেখার পরে আর বইটা পড়তে পারেনি, সে প্রচণ্ড ভয় পেয়েছিল। তারপর অনেক বছর কেটে গেল, মর্টিমর এখন 18 বছর বয়স, ইয়াং ম্যান। একদিন সে দেখলো সে নিজেই ঘুরতে ঘুরতে এরকম একটা ফাঁকা রেলের প্ল্যাটফর্ম পৌঁছে গেছে। তার তখন প্রথম বয়স ছিল 12 বছর, 6 বছর পর 18 বছর বয়সে। নাও রিড বাই লাইন বাই লাইন, বিফোর দ্যাট রাইট ডাউন সাম ওয়ার্ড নোটস। দেখো ব্যাটার, ইউ হ্যাভ টু রাইট, ইউ হ্যাভ টু মেমোরাইজ দ্য ইংলিশ মিনিং অফ দ্য ওয়ার্ড ড্যামেজড। ব্যাটার মনে হচ্ছে ছেঁড়া, জীর্ণ শীর্ণ, ছেঁড়া বইকে বলে ব্যাটার। লেদার মানে চামড়া। তারপরে ফ্যাসিনেটেড মানে আকৃষ্ট, অ্যাট্রাক্টেড লেখা আছে। আকৃষ্ট হয়েছিল ইলাস্ট্রেশন মানে পিকচার, ছবি। পিকচার ভয় দেখেছিল। টানেল, সুড়ঙ্গ, দেখো দিস আর দ্য ওয়ার্ড নোটস। ইউ হ্যাভ টু রাইট ডাউন ইউর কপি টু আন্ডারস্ট্যান্ড দ্য টেক্সট ভেরি ওয়েল। নাও রিড দ্য টেক্সট বাই লাইন বাই লাইন। ইট ওয়াজ এ ব্যাটার্ড ওল্ড বুক, এর ছিল একটা জীর্ণ শীর্ণ ছেঁড়া পুরনো বই, বাউন্ড ইন রেড লেদার, লাল চামড়া দিয়ে মোড়ানো। হোয়েন মর্টিমার ওয়াজ 12 ইয়ার্স ওল্ড, যখন মর্টিমারের বয়স ছিল 12, হি ফাউন্ড দ্য বুক ইন হিজ ফাদার্স লাইব্রেরি, সে তার বাবার গ্রন্থাগারে এই বইটি দেখতে পেয়েছিল। হোয়েন দ্য রেস্ট অফ হিজ লার্জ ওল্ড হাউস ওয়াজ কভার্ড ইন ডার্কনেস, যখন তার বড় বাড়ির বাকি লোকেরা অন্ধকারে ঢেকে গিয়েছিল, হি টুক দ্য বুক টু হিজ বেডরুম, সে তখন তার শোবার ঘরে এই বইটা নিয়ে গিয়েছিল টু রিড বাই ক্যান্ডেল লাইট, মোমবাতি আলোতে পড়ার জন্য। দ্য ক্লক টিকড ইন দ্য হল বিলো, হল ঘরে নিচে ঘড়িটা টিকটিক আওয়াজ করছিল। অ্যান্ড দ্য সি রোড আউটসাইড, এর বাইরে সমুদ্র গর্জন করছিল। তাহলে মর্টিমার একটি জীর্ণ শীর্ণ পুরনো ছেঁড়া বই ছিল তার গ্রন্থাগারে, বাবার গ্রন্থাগারে। তার 12 বছর বয়সে সে বইটি নিয়ে তার শোয়ার ঘরে যায়, আর যখন তার বাড়ির সব লোকেরা ঘুমিয়ে পড়ে, সবাই যখন লাইট অফ করে শুয়ে পড়ে, তখন কিন্তু সে বইটা পড়া শুরু করে মোমবাতির আলোতে। আলো নিবি দেয় যাতে কেউ বুঝতে না পারে যে সে জেগে আছে। যাই হোক, বাইরে হলঘড়ির আওয়াজ শুনতে পাচ্ছে আর সমুদ্র গর্জন করছে। মর্টিমার এই বইটি দ্বারা আকৃষ্ট হয়েছিল। মর্টিমার ওয়াজ ফ্যাসিনেটেড বাই দ্য ব্যাটার্ড ওল্ড বুক, মর্টিমার এই জীর্ণ শীর্ণ ছেঁড়া বইটির প্রতি আকৃষ্ট হয়েছিল, তার বইটি খুব ভালো লেগেছিল।
It contained a story called The Midnight Express. এই বইয়ে একটা গল্প ছিল, তার নাম মিডনাইট এক্সপ্রেস, মধ্যরাত্রি এক্সপ্রেস। দ্যার ওয়াজ অ্যান ইলাস্ট্রেশন অন পেজ 50। এই বইতে 50 পাতায় একটি ছবি ছিল, হুইচ থ্রেটেন্ড হিম ফর সাম আননোন রিজন, যেটা তাকে বিনা কারণে ভয় দেখাচ্ছিল। দ্য ইলাস্ট্রেশন শোড অ্যান এমটি রেলওয়ে প্ল্যাটফর্ম, ওই ছবিতে দেখা গেছিল একটা ফাঁকা রেলের প্ল্যাটফর্ম। অ্যাট নাইট, রাতেবেলায়, লিট বাই এ ডাল ইউরো ল্যাম্প, জ্বলছিল একটা অস্পষ্ট হলুদ আলো। এ সিঙ্গেল ম্যান স্টুড আন্ডার দ্য ল্যাম্প, একটি লোক দাঁড়িয়েছিল ল্যাম্পের নিচে। হিজ ফেস টার্ন টুয়ার্ডস দ্য ব্ল্যাক মাউথ অফ টানেল, তার মুখটা ঘুরেছিল সুরঙ্গের দিকে। মর্টিমার নেভার রেড বিয়ন্ড পেজ 50। মর্টিমার এই 50 পাতার পরে আর কিন্তু পড়তে পারেনি, ভীষণ ভয় পেয়েছিল, ভয়ে এসে পড়তে পারেনি। তাহলে মর্টিমার এই বইটি তার আকৃষ্ট হয়েছিল। এই বইয়ে একটা গল্প ছিল যার নাম হচ্ছে মিডনাইট এক্সপ্রেস, আর বইয়ে 50 পাতার ছবি ছিল, যে ছবিটা তাকে বিনা কারণে ভয় দেখাত। ছবিটা হলো একটা ফাঁকা রেলের প্ল্যাটফর্ম, একটা হলুদ অস্পষ্ট আলো জ্বলছে, আর একটা লোক দাঁড়িয়ে আছে ল্যাম্পের নিচে, তার মুখটা ঘোরানো হয়েছে সুরঙ্গের দিকে। মর্টিমার এই ছবি থেকে প্রচণ্ড ভয় পেয়ে যায়, আর সে বইটা পড়েনি। নাও দ্য লাস্ট প্যারাগ্রাফ। মেনি ইয়ার্স পাস্ট আফটার দ্যাট, বহু বছর তারপরে কেটে গেল। মর্টিমার ওয়াজ নাও এ ইয়াং ম্যান, মর্টিমার এখন একটা যুবক ব্যক্তি। ওয়ান ডে অ্যারাউন্ড মিড নাইট, একদিন মধ্যরাত্রিতে, হি ওয়াজ ওয়েটিং ফর এ ট্রেন ইন এ ডার্ক এমটি জাংশন, সে একটা ট্রেনের জন্য ফাঁকা জাংশনে অপেক্ষা করছিল, ফাঁকা জাংশনের প্ল্যাটফর্মে অপেক্ষা করছিল। তাহলে অনেক বছর কেটে গেল, মর্টিমার বয়স এখন 12, এখন 18, 6 কেটে গেছে, তার বয়স আগে ছিল 12। তো মর্টিমার দেখলো একদিন মধ্যরাত্রিতে সে একটা ফাঁকা স্টেশনে পৌঁছে গেছে, আর তার সঙ্গে সেই বইয়ে যে ঘটনাগুলো পড়েছিল তার সঙ্গে সেই ঘটনাগুলি তার সঙ্গে আবার পুনরাবৃত্তি হচ্ছে, তার সঙ্গে ঘটনাগুলো ঘটছে। দ্য ওয়ার্নোটস আর ব্যাটার্ড, মানে ড্যামেজ, ক্ষতিগ্রস্ত, ছেঁড়া। ফ্যাসিনেটেড, মানে অ্যাট্রাক্টেড, আকৃষ্ট হয়েছিল। আর ইলাস্ট্রেশন মনে হচ্ছে পিকচার, ছবি। একটা ওয়ার্নার আছে এখানে 7 নম্বরে, বিয়ন্ড লিখতে পারো, মনে হচ্ছে ঊর্ধ্বে বা বাইরে। ঊর্ধ্বের বাইরে আর মিড নাইট, হচ্ছে মধ্যরাত্রি, একটা কন্টেন্ট, কন্টেন্ট মানে ছিল, আর একটা হচ্ছে রোড, মানে গর্জন করেছিল, বা নিহিত ছিল কোনো কিছু ভেতরে ছিল বললে কন্টেন্ট হবে, তার মধ্যে ছিল। সো দিজ আর দ্য ওয়ার্ড নোটস, ইউ হ্যাভ টু রাইট ইন ইউর কপি অ্যান্ড রিড দ্য টেক্সট এগেন টু প্রিপেয়ার ইট ভেরি ওয়েল। সো দ্যাটস অল ফর টুডে, থ্যাংক ইউ।